এর মাথাটা দেখেন দর্শক ভাইরে কতটা ছোট ডিপ মাথা। আর ভাই এগোটা সুন্দরভাবে দর্শক ভাইরে দেখা দেন যে এর বডিটা কতখানি বডি, ঠিক আছে, কতখানি এখনো অদাঁত ভাই, এখনো অদাঁত। এর দুধের রেজাল্টটা আশা করা যায় অনেক ভালো রেজাল্ট হবে। ফার্স্ট ল্যাকটেশন থাকবে 20+ আশা করা যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হাসান ভাই, শুরুতে দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্বপাশে বাসা। দর্শক ভাই আজকে 5টা গরু দেখাবো। তার মধ্যে এই 4টা আছে হলস্টাইন ফিজিয়ান, আর এটা আপনার রেড ফিজিয়ান জার্সির সাথে মিক্সড। দর্শক ভাইরা খুব সুন্দরভাবে 4টা গরু দেখাই দেবেন, জাত মান পার্সেন্টেজ দেখে দর্শক ভাই নেবে। তো যে কোনো সময় আসলে ইনশাআল্লাহ বর্তমান যে কোনো সময় আসলে সবসময় গরু আমার কাছে পাবে ইনশাআল্লাহ। তো হাসান ভাই চলুন তাহলে দেরি না করে যে বক্তা বাচ্চাগুলি দর্শকদের দেখাবেন আমরা পর্যায়ক্রমে দেখাই। চলেন দেখেন। বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বক্তা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, বড় সড়ো একটা বক্তা দেখছেন, চলুন বিস্তারিত যাইনি। হাসান ভাই 1 নম্বরের বক্তাটা জাতমান দশটা। এটা একটা ভাই কোরিয়ান জার্সি, এখানে আপনার রেড ফিজিয়ানের ওটা মিক্সড আছে। দর্শক ভাইরা দেখা দেবেন এই গরুটা কত বড় বডি, আর গোটা খুব খানিয়ালা। আর মাথাটা দর্শক ভাইরা সুন্দরভাবে দেখাই দেবেন যে কি ধরনের মাথা। জার্সির যে অরিজিনাল বিটের যে জার্সিগুলা এর মাথা আসছে, কানটা করলে একবারে ছোট কান, ঠিক আছে। আর গোটা এখনো অদাঁত ভাই, গোটা দাঁতে নাই, হ্যাঁ অদাঁত দাঁতে নাই, রেডি হয়ে আসছে, অল্প দিনে হিটে আসবে, ঠিক আছে, অল্প দিনে হিটে আসবে। এটা খামারি এই বকনাটা, ঠিক আছে। সংগ্রহ করতে এগুলো অনেক কষ্ট হয়েছে ভাই। তো দর্শক ভাইরা সুন্দরভাবে দেখা দেবেন মাজার পয়েন্টগুলো, ঠিক আছে। খুবই সুন্দর একটা বকনা, আসলে জাতের বকনাগুলি খুবই অল্প পাওয়া যায় ভাই। আচ্ছা, এটা উলান পালানটা দেখি। হ্যাঁ দেখা দেবেন, খুবই সুন্দর উলান পালান আছে, 4টা নিপুল অনেক, ঠিক আছে। হ্যাঁ আর খুবই সাদনা, গরুগুলা খুবই সাদনা। আচ্ছা দেখছেন, ঠিক আছে দেখছেন, খুবই সাদনা। তাহলে হাসান ভাই 1 নম্বরে এই বক্তাটার বয়সটা কেমন হবে? এটা 12 থেকে 13 মাসের মতন বয়স হবে। তো সেই হিসাবে অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো। এগুলো এখনো দাঁতে হয় না, হয়তো 1-1.5 মাসের ভিতরে এগুলো কনসেপ্ট করবে ভাই। তো জাতমান পার্সেন্ট ভালো হবে, অনেক ভালো হবে ভাই। এগুলো ফার্স্ট ল্যাকটেশন, এটা আশা করা যায় এগুলো 20+ দুধ থাকবে। দামটা কেমন রাখছেন? এটা 1,25,000 টাকা, এটা রেডি বকনা, দাম করতে পারবে? হ্যাঁ হালকা কিছু সম্মান করা যাবে ভাই। বন্ধুরা শুনলেন 1 নম্বর বক্তার দাম হাসান ভাই চালেন 1,25,000 টাকা ভাই। এখনই কত বড় হাইট দর্শক ভাইরা দেখেন, আরো যে কত হাইট হবে গরুটা। হ্যাঁ বন্ধুরা, তারপরে দেখছেন এটা 2 নম্বর বক্তা, চলুন বিস্তারিত যাইনি। হাসান ভাই 2 নম্বরের বক্তাটা জাতমান দশটা। এটা একটা হলস্টাইন ফিজিয়ান, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। দর্শক ভাইরা দেখাবেন যে টিনটা কত সুন্দর এবং মাজাটা, এবার মাথাটা দেখেন কত ছোট ভাই, ঠোঁটটা গোলাপি, কানগুলো অত্যন্ত ছোট। মাজাটা দর্শক ভাইরা দেখা দেন কত সুন্দর মাজার একটা বকনা। দেখুন উলান পালানটা, উলান পালানগুলো দেখা দেন, পাগুলো মোটা আছে, ন্যাসটা কটুক দেখা দেন। এই যে উলান পালানটা কত সুন্দর, হ্যাঁ 4টা নিপুল 4 জায়গা আছে, সুস্থ পরিবেশ বাচ্চা। তারপর আপনারা অবশ্যই নিজেতে দেখে, হ্যাঁ অবশ্যই ভাই। তাহলে হাসান ভাই 2 নম্বরের বক্তাটা বয়সটা কেমন হবে? এটা আপনার 8 মাসের প্লাস মাইনাস বয়স হবে ভাই। দামটা কেমন রাখছেন? এখানে আমি 4টা গরুর দাম বলে দিছি ভাই, 4টা গরুর দাম বলে দেবো একসাথে। বন্ধুরা এটা দেখলেন আপনারা 2 নম্বর বক্তা, চলুন আমরা 2, 3, 4, 5 বক্তাটা একসঙ্গে দেখি, তারপরে দামটা শুনে নিই। তারপরে দেখছেন 3 নম্বর বক্তা। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা একটা হলস্টাইন ফিজিয়ান। দেখবেন যে ভাই কালোর ভিতরে যে পার্সেন্টেজ থাকে দর্শক ভাইগুলো দেখবে, জাতমান কোয়ালিটির যে ঠ্যাংগুলা দেখেন কত মোটা ভাই, আর খোরগুলা কল সাদা, আর ঠ্যাঙের হাফ সাদা আছে, আর সর্বোচ্চ একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাই, ভালো পার্সেন্টেজ আছে। হ্যাঁ কালোর ভিতরে যে পার্সেন্টেজ থাকে যারা গরু চিরে তারা দেখে শুনে নিতে পারবে ভাই। কানগুলা কতটা ছোট, গলা কম্বল নাই, এখানে দেখেন মাজাটা দেখেন চওড়া, অনেক চওড়া মাজাটা, যে চওড়াটা দেখেন দর্শক ভাই, অনেক চওড়া মাজাটা। ন্যাসটা কতটা ছোট ভাই, হ্যাঁ অনেক খাটো ন্যাস, হ্যাঁ। আর এদের উলান পালানগুলি দেখেন সাদা ধবধবে নিপিল, হ্যাঁ নিপিল অনেক সুন্দর নিপিল, মানে গরুগুলা সুস্থ পরিসরে, ঠিক আছে। 3 নম্বরের বক্তাটা বয়সটা কেমন হবে? এটাও সেম বয়সী ভাই, 7 থেকে 8 মাসের ভিতর বয়স হবে। 7 থেকে 8 মাস, হ্যাঁ। পাগুলো আসলে গরুটা দেখবে দর্শক ভাইরা জাতমান কতটা মোটা। তো বন্ধুরা এটা দেখলেন আপনারা 3 নম্বর বকনা, চলুন আমরা 4 নম্বর আর 5 নম্বর বকনাটা দেখি, তারপর দামটা শুনে নিই। আর তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটাও ভাই একটা হলস্টাইন ফিজিয়ান। দর্শক ভাইরা দেখাবেন বাচ্চাটা কতটা ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে। এর মাথাটা দর্শক ভাইরা দেখা দিবেন, ছোট গোলগাল মাথা ভাই, একবার ফুটবল মাথা গোল, ঠোঁটটা গোলাপি দেখছেন, হ্যাঁ কানটা ছোট ভাই, এর চামড়া অত্যন্ত লুজ ভাই। বাচ্চাটা অনেক কিউট একটা বাচ্চা, ন্যাসটা অনেক ছোট ভাই, পাগুলা মোটা আছে, ন্যাসটা দেখেন হাঁটুর উপরে, আর প্রতিটা বকনার ন্যাসটা থাকবে হাঁটুর উপরে,
তো ভালো পার্সেন্ট আশা হ্যাঁ করছেন। নিপুলটা দেখেন, চারটা নিপুল, 4 জায়গা আছে, 5টাও নাই 6টাও নাই। নিপিল 4টা দেখছেন। হ্যাঁ অনেক স্বাদ না গরু। তাহলে 4 নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এটাও 8 মাসের মতন বয়স হবে ভাই। 8 মাস হবে। হ্যাঁ খুবই সুস্থ সবল বাচ্চা, বাচ্চাটা দেখাবেন দর্শক বাইরে। তো বন্ধুরা এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা। 4 নম্বর বকনা। তারপরে দেখছেন এটা 5 নম্বর বকনা, এটার খাওয়া ঠিক আছে। তো প্রতিটি বকনা সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। প্রতিটা বকনা সুস্থ সবল, কোনো অসুস্থ গরু কাউকে দিবও না, কারণ নেওয়াও লাগবে না ভাই। বাচ্চাটা দেখাবেন কতটা বডিটা ভালো, একটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে। ন্যাসগুলা খাটো আছে, পাগুলো অনেক মোটা ভাই, হাত পা লম্বা আছে বাচ্চাটা। এটা একটু হ্যাঁ বড় সরো আছে। বড় সড়ো আছে, এটা 1 মাস বড় হবে, 9 মাসের মতন হবে বাচ্চাটা। ডাবল বডির একটা বাচ্চা, পোলান পালান দেখা দেন দর্শক ভাইয়ের। নিপুল 4টা নিপুল, অনেক মোটা মোটা নিপুল আছে ভাই। ওলান ভালো আছে, নিপিল 4টা দেখছেন। 4টা নিপুল 4 জায়গায় আছে ভাই। সুস্থ সবল বাচ্চা, পরিপূর্ণ। ঠিক আছে নিপিল, হ্যাঁ। আপনারা দেখে শুনে নেবেন অবশ্যই। তাহলে হাসান ভাই এটার বয়স হবে আনুমানিক 9 মাস। 9 মাস ভাই। বাচ্চাটা দেখাবেন কতটা একটা ডাবল বডির বাচ্চা, এখানে মাজাটা কতটা উষার ভাই। বন্ধুরা আপনারা দেখেছেন 2, 3, 4, 5 এই 4টি বকনা। চলুন আমরা এর সঙ্গে দামটা জেনে নিই। হাসান ভাই এখানে 2, 3, 4, 5 এই 4টা বকনা এর সঙ্গে দামটা কেমন রাখছেন? 2, 3, 4, 5 কোনো দর্শক ভাই 4টা একসাথে নিলে ভাই দাম পড়বে 2,80,000 টাকা। সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে আমি নিজ দায়িত্ব পৌঁছায় দেবো ভাই। আচ্ছা তো বন্ধুরা শুনলেন, 2, 3, 4, 5 একসঙ্গে দামটা 2,80,000 টাকা। 2,80,000, সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা জি। থাকবে। হাসান ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা বলা কিছু থাকলে? দর্শকদের বলি যে ভাই যেখান থেকে গরু কিনেন অবশ্যই ভালো জাতমান দেখে কেনার চেষ্টা করবেন। আর বর্তমানে আসি দেখে শুনে নেওয়াটাই ভালো। আর যারা আসতে পারবেন না, বারবার দেখে যাচাই বাছাই করে নেবেন। হাসান ভাই সমাধানের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।